তো নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে আমরা চলে এসেছি পায়রার কালেকশন দেখতে। তো দেখতেই পাচ্ছ এখানে পায়রার অসাধারণ কালেকশন রয়েছে। তো পুরো ভিডিও দেখতে থাকো এবং ভিডিও যদি ভালো লেগে থাকে দয়া করে একটা লাইক করে দিও, কারণ তোমাদের লাইক খুবই গুরুত্বপূর্ণ। তো চলো এবার দেখে নেওয়া যাক পায়রার দাম কি চাওয়া হচ্ছে। তো এখানে সাদা লক্কার দাম চাইছে কাকা 1000 টাকা পার পেয়ার। যে লক্কাটা কাকা হাতে ধরেছে এই লক্কার দাম চাওয়া হচ্ছে 1000 টাকা পার পেয়ার। তো খুবই সুন্দর লক্কা দেখতে পাচ্ছ, 1000 টাকা তোমরা সিরাজির দাম এখানে চাওয়া হচ্ছে 1800 টাকা পার পেয়ার। এটা সিরাজি আছে এবং এখানে দেখতে পাচ্ছ বাচ্চা আছে। তো এই জ্যাকোবিনের দাম চাওয়া হচ্ছে 1000 টাকা পার পেয়ার, যদিও এটা বাচ্চা। তো তার পাশে দেখতে পাচ্ছ ধাড়ি লক্কা রয়েছে। জ্যাকোবিনের দাম চাওয়া হচ্ছে 2000 টাকা পার পেয়ার। জ্যাকোবিনের কালার নিচে দেখতে পাচ্ছ ফুল হোয়াইট আছে। সিরাজির দাম এখানে চাওয়া হচ্ছে 1800 টাকা পার পেয়ার। তো এই ছিল আজকের ভিডিও এবং এখানে দেখতে পাচ্ছ জ্যাকোবিন। শেয়ার করো। এই জ্যাকোবিনের জোড়াটা চাওয়া হচ্ছে 2000 টাকা পার পেয়ার, যদিও এটা বাচ্চা জোড়া। তো এই জ্যাকোবিনের দাম চাওয়া হচ্ছে 2000 টাকা পার পেয়ার। জ্যাকোবিনের কালার দেখতে পাচ্ছ একেবারে ফুল হোয়াইট আছে। তো এই ছিল আজকে আমার ভিডিও যদি একটু ভালো লাগে দয়া করে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।